রোদ ঝলমলে এক দুপুরে রেললাইন ধরে ধীরে ধীরে একটা পুরনো ট্রেন যাচ্ছিল। হঠাৎ ট্রেনের দরজা থেকে একটা লাল আপেলের বীজ রেলের পাশে পড়ে গেল। রেললাইনের খুঁটির ওপর বসা একটি সবুজ টিয়া পাখি সেটা দেখে নিচে উড়ে এলো। বীজটা রোদে চিকচিক করছিল। জেন টিয়াকে বলছে, আমাকে বড় করো। টিয়া ভাবল, যদি আমি চাই এটাও গাছ হতে পারে কি। দুপুরের রোদে সে বারবার দূরের পুকুরে উড়ে যায়, ঠোঁটে পানি ভরে এনে বীজের ওপর ফেলে। বাতাস হালকা বয়ে যায়, মাটির নিচে বীজ নড়ে ওঠে। কয়েকদিনের মধ্যেই রেললাইনের পাশে দাঁড়ালো একটা সতেজ সবুজ আপেল গাছ, যার ছায়ায় ট্রেনের যাত্রীরা থেমে বিশ্রাম নিত। টিয়া গাছের ডালে বসে হাসল, দিনের আলোর মতোই। যত্ন দিলে স্বপ্ন আলোয় ফুটে ওঠে।